प्लीज लाइक कमेंट शेयर और सब्सक्राइब कर चलो देखे नी आज के चिली पनीर ग्रेवी नूडल्स रेसिपी टा देखो आज के तुम्हारे संगे चिली पनीर ग्रेवी नूडल्स रेसिपी टा शेयर करते देखो कड़ाई अनेकटाई प्राय हाफ कड़ाई मत जल नहीं जलटा के फोटार जो एक टाइम देव तरह कवर कर दीची जलटा गरम हो गए कारण एखान स्टीम बेरोच्छे एबार कवर तुलछी हाफ पैकेट हक्का नूडल्स नहीं नूडल्स जलर मध्य दिए दीची दिए देवार पर आमी देखो एखाने हाफ टी स्पून मतो नून नियेछि ए नूनटाके आमी एकटु दिए दिच्छि एर संगे नूडल्स गुलोके एकटु भालो करे मिशिए दिए गैसटाके एबार हाई करे दिच्छि हाई करे दिए एकटु फोटार जोन्नो टाइम देबो जाते भालो करे ए नूडल्स गुलो सिद्ध हो जाए और एकटा कथा आमी तोमादेर एकटु बोलबो जे जतटा अमाउंटेर नूडल्स नेबे तार थेके एकटु बेशी परिमाणे जल देबे जाते नूडल्स गुलो एकटु भालो करे स्पेस पाए भालो करे फोटार जोन्नो सेई जोन्नो आमी देखो अनेकटाई जल नियेछि एबार आमी किछुक्षण टाइम देव ए नूडल्स गुलोके भालो करे बयल हवार जोन्नो सेद्ध हो गेछे भालो करे ए मोमेंटे आमी गैसटा अफ करे दिच्छि अफ करे देखो एखाने आमी एकटा स्ट्रेनार रेखेछि ए स्ट्रेनारेर मध्ये आमी ए नूडल्स गुलोके जाते एकदम जल झरे जाए सेई जोन्नो आमी एखाने जाते जलटा पुरो झरे जाए नूडल्स गायर थेके सेई जोन्नो आमी ई स्ट्रेनारेर मध्ये रेखे दिच्छि देखो आमी एबार एखाने एकटु रिफाइंड अयेल एकटु दूध वन टेबल स्पून मतो आमी एखाने दिए दिच्छि दिए आमी एकटुखानी जे तेल आमी एखाने वन टेबल स्पून मतो तेल दिए ई नूडल्स गाय एकटु भालो करे माखिए निये ई नूडल्स गुलोके एकटु ठंडा होये जाबार जोन्नो आमी एकटु टाइम देबो साइडे सरिये राखबो आमी देखो एबारे 200 ग्राम मतो पनीर नियेछि पनीर गुलोके क्यूब करे केटे रेखेछि एबार पनीर गुलोर मध्ये देखो 1.5 टी स्पून मतो कर्न फ्लावर दिच्छि और एटा होच्छे मयदा एटा आमी हाफ टी स्पून मतो एर मध्ये दिए दिलाम दिए आमी एगुलोके एकटु भालो करे मिक्स करे राखबो और देखो आमी एखाने टेस्ट अनुजाई एक नून दिए दिच्छि दिए आमी भालो करे एगुलो के एक मिशिए राखबो मेशाबार पर आमी अंतत 10 मिनिटेर जोन्नो ए पानी गुलोके आमी एक रेस्टिंग एर जोन्नो रेखे देबो देखो 10 मिनिट रेस्टिंग टाइम देवार पर आमी ए पानी गुलोके आरेकबार एक मिक्स करे निच्छि मिक्स करे नेवार पर देखो आमी एखाने एकटा फ्राइंग पैन बसिए दिएछि एबार आमी ए फ्राइंग पैनेर मध्ये एकटुखानी रिफाइंड अयेल दिए दिच्छि तोमरा किन्तु एटा आमी एटा शैलो फ्राई करब पनीर गुलो तोमरा किन्तु एटा पनीर गुलो के डीप फ्राईओ करते पारो देखो गैसटाके एकदम हाई करे दिएछि आमी हाई करे तेलटा एकटु फ्राइंग पैनेर मध्ये आमी भालो करे ग्रीस करे दिलाम तेलटाके एबार एकटु गरम हवार जन्य आमी टाइम देब देखो तेलटा गरम हो गेछे ए मोमेंटे आमी ए पनीर गुलो तेलटार मध्ये दिए दिच्छि गैसटा किन्तु आमार एकदम हाई करा आछे এই সিচুয়েশনে আমি 1 মিনিটের জন্য রেখে দেব তারপর আমি এগুলোকে ফ্লিপ করব দেখো 1 মিনিট হয়ে গেছে গ্যাসটাকে আমি লো টু মিডিয়াম হিটে করে দিয়েছি করে দিয়ে আমি এবার এই পানিগুলোকে একটু উল্টে নিচ্ছি এখন আমি আবার গ্যাসটাকে হাই করে দিচ্ছি देखो पनीर गुलो एकदम फ्राई हो गए ए मोमेंटे आमी ए पनीर गुलो के तुले निच्छी आमी गैसटाके अफ करे दिच्छी अफ करे दिए आमी देखो ए पनीर गुलो के फ्राई करा हो गेलो देखो कड़ाईटा आमी गैसटा एकदम लो करे कड़ाई बसिए दिएछी ए कड़ाईटा गरम होते होते एखाने देखो आमी दुटो काचा लंका नियेछी 1 इंची हाफ इंची मतो आदा नियेछी আর আমি এখানে 8-9টা রসুনের কোয়া নিয়েছি এবার আমি এই সব জিনিসগুলোকে এখানে একটা চপার নিয়েছি আমি এই চপারের মধ্যে এই আদা রসুন আর কাঁচা লঙ্কা গুলোকে দিয়ে দিচ্ছি দিয়ে আমি একটু ভালো করে চপ করে নেছি
দেখো আমার চপারে চপ করে রেখে দিয়েছি আমি। এবার আমি কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি 2 টেবিলস্পুনের মতো রিফাইন্ড অয়েল দিচ্ছি। এবার আমি তেলটাকে একটু গরম হওয়ার জন্য টাইম দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এই মোমেন্টে আমি ফার্স্টে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা যে চপ করে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নাড়িয়ে নেব, গ্যাসটাকে একদম লো টু মিডিয়াম হিটে আমি করে রাখবো। মোটামুটি যখন কালারটা চেঞ্জ হয়ে এসছে এই মোমেন্টে আমি এখানে দেখো পেঁয়াজগুলোকে এইভাবে কেটে রেখেছি একটা পেঁয়াজকে, তো সেই পেঁয়াজটা আমি এর মধ্যে অ্যাড করব। পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হয়েছে দেখছি তখন আমি এর মধ্যে এখানে দেখো হাফ গাজরকে আমি এইভাবে কেটে রেখেছি লম্বা লম্বা করে, এই গাজরটা আমি এখানে অ্যাড করে দেব। এখানে হাফ ক্যাপসিকামকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি এটাও আমি অ্যাড করব। আর আমি দেখো এখানে হাফ বাঁধাকপিকে আমি এইভাবে স্লাইস করে রেখেছি এটাও আমি এখানে অ্যাড করে দেব। দিয়ে আমি সবগুলোকে একটু ভালো করে ফ্রাই করব। দেখো আমি সব সবজিগুলোকে কিন্তু বেশি ফ্রাই করব না, কারণ এগুলো একটু সতে করার মতো ফ্রাই করব। এই নুডলস এর রেসিপিটা আমি এখন শেয়ার করছি তোমাদের সঙ্গে, সেখানে কিন্তু আমার এই সবজিগুলোকে একটু ক্রাঞ্চিনেস যেতে থাকে সেটাও কিন্তু মেনটেন করতে হবে, তো সেই জন্য মোটামুটি আমি একটু সতে করে নিচ্ছি এই সবজিগুলোকে। গ্যাসটাকে কিন্তু আমি একদম লো টু মিডিয়াম হিটে করে রেখেছি। দেখো মোটামুটি সতে হয়ে গেছে, এই মোমেন্টে আমি কিছু এখানে সস অ্যাড করব। তার মধ্যে দেখো এটা হলো চিলি সস, এটা আমি 1.5 টেবিল স্পুন দিচ্ছি। এবার আমি এটা টমেটো সস নিচ্ছি হট অ্যান্ড সুইট, এটা আমি 1.5 টেবিল স্পুন দিচ্ছি। আর আমি এটা ডার্ক সয়া সস নিয়েছি, এটাও আমি 1.5 টেবিল স্পুন অ্যাড করছি। এবার আমি এই সসের সঙ্গে সবজিগুলোকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করব, লো টু মিডিয়ামের থেকে একটু হাই করে দিয়েছি আমি। দিয়ে আমি ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। এখনো কিন্তু আমি এর মধ্যে নুন দেব না। এবার আমি কি করব, এখানে আমি দেখো 2 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ারের মধ্যে এখানে আমি 4 টেবিল স্পুনের মধ্যে জল মিক্স করব। মিক্স করে আমি একটা স্লারি রেডি করব, করে আমি এই মিক্সচারটা এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব, গ্যাসটাকে একটু আমি বাড়িয়ে দেবো এই মোমেন্টে একটু ফোটার জন্য। সমানে কিন্তু নাড়তে হবে, নালে কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স থাকবে। তো এটা যখন গ্রেভিটা মোটামুটি একটু থিক হয়ে এসছে এই মোমেন্টে আমি যে এখানে পনিরগুলোকে ফ্রাই করে রেখেছিলাম এই পনিরগুলোকে আমি এখানে অ্যাড করে দেবো। দিয়ে আমি পনিরগুলোকে এই গ্রেভিটার সঙ্গে মিক্স করে নেব। এবার যখন মিক্স ভালো করে হয়ে গেল পনিরগুলো, এবার আমি এই যে নুডলসগুলোকে স্ট্রেনারের মধ্যে রেখেছিলাম জল ঝরিয়ে রাখার জন্য, তো সেটা আমি এর মধ্যে অ্যাড করব। এবার ভালো করে আগে আমি হাত দিয়ে একটুখানি নুডলসগুলোকে একটু আমি রেডি করে নিচ্ছি। এবার আমি এই নুডলসগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো একদম স্টিকি নয়, এটা একদম ঝরঝরে নুডলসগুলো নিয়ে আমি এই ফর্ক দিয়ে আমি এবার নুডলসগুলোকে ভালো করে মিক্স করে দিচ্ছি গ্রেভির সঙ্গে। দেখো আমি যখন এর মধ্যে গ্রেভিগুলোর সঙ্গে নুডলসগুলোকে আমি মিক্স করছি এই মোমেন্টে কিন্তু আমি একদম টেস্ট অনুযায়ী, যেহেতু এখানে সস পড়েছে সেই জন্য খুব হিসাব মতো এখানে আমি নুন অ্যাড করছি। এবার আমি আবার এগুলোকে মিক্স করে নেবো গ্রেভির সঙ্গে নুডলসগুলোকে।
দেখো কি সুন্দর ঝরঝরে আমার এই চিলি পনির গ্রেভি নুডলসটা হয়েছে। দেখো ভালো করে মিক্সিং হয়ে যাবার পর এবার আমি উপর থেকে একটু, আমার কাছে স্প্রিং অনিয়ন আছে, এটা আমি উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে আমি এখানে ব্ল্যাক পেপার আছে, এটা একটু উপর থেকে দিয়ে দিচ্ছি। ব্ল্যাক পেপার দিয়ে দেওয়ার পর আমি আবার একটু মিক্সিং করে নিচ্ছি সব জিনিসটাকে। দেখো সবকিছু যখন মিক্স হয়ে গেল, এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে আমি এবার এটাকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার জন্য কভার করে দিচ্ছি। তারপর আমি আজকে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি আজকে এই চিলি পনির গ্রেভি নুডলস এর রেসিপিটা।